আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে একটি সহজ এবং ভিন্নধর্মী চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। আসছে রমজানে আপনারা ইফতারি হিসেবে এই চিকেন ফ্রাইটি তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যায় কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে একটি মিক্সিং বোলের মধ্যে ছোট করে কেটে রাখা চিকেন নিয়েছি। আর চিকেনের গায়ে আমি দেখতে পাচ্ছেন একটু চিড়ে নিয়েছি, যাতে মশলাটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে যায়। আর আপনারা চাইলে চিকেনটা একটু বড় করেও কেটে নিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণের পরিমাণটা আমি এখন কমই দিচ্ছি, কারণ আমি এর মধ্যে সয়া সস দিব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝাল আপনারা যে যেরকম খান সে অনুযায়ী দিয়ে দিবেন। 1 চামচ ভর্তি করে জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর হাফ টেবিল চামচের চেয়ে কিছুটা কম রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। এখন সব কিছু দিয়ে দেওয়ার পর আমি হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলা খুব ভালোভাবে লাগে। দেখতেই পাচ্ছেন আমি চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এই চিকেনটা রেস্টে রেখে দিব ফ্রিজে 3 ঘন্টার জন্য। আপনারা কমপক্ষে 2 ঘন্টার জন্য হলেও কিন্তু এই চিকেনটা রেস্টে রেখে দিবেন। আর এইভাবে রেস্টে রেখে দেওয়ার ফলে কিন্তু চিকেনটার মধ্যে মশলাটা খুব ভালোভাবে লাগবে। 3 ঘন্টা পর চিকেনটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আর আমি এর মধ্যে সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আপনারা যখন ম্যারিনেট করবেন চিকেনটা, তখনই কিন্তু এর মধ্যে সয়া সস দিয়ে নেবেন। আমি সয়া সসটা দিয়ে দেওয়ার পর আবারও চিকেনটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর চিকেনটা ফ্রিজে রাখার কারণে কিন্তু চিকেন থেকে একটু পানি ছেড়েছে। এখন আমি এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে একটু চিকেনের গায়ে একটু আঠালো ভাব আসবে। আবার আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে ময়দাও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু চিকেনের উপরে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চিকেনটা অরেঞ্জ ক্রাম্বসে কোট করে নিব। আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রাম্বসেও কোট করে নিতে পারেন। আমি এখান থেকে একটি চিকেন পিস নিয়ে নিলাম, অরেঞ্জ ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। অরেঞ্জ ক্রাম্বস এরকম করে একটু হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু চিকেনের মধ্যে লাগিয়ে নিতে হবে, যাতে চিকেনের চারপাশে অরেঞ্জ ক্রাম্বসটা খুব ভালোভাবে লাগে। আবার আপনারা চাইলে কিন্তু এই চিকেনটা ডাবল কোট করে নিতে পারেন, কিন্তু আমি একবারই কোট করে নিচ্ছি। আপনারা যদি ডাবল কোট করেন তাহলে এই অরেঞ্জ ক্রাম্বসের কোটিংটা কিন্তু একটু ভারী হবে। এখন আমি ঠিক একইভাবে আমার সবগুলো চিকেন অরেঞ্জ ক্রাম্বসের মধ্যে কোট করে নিব। আর আপনারা যদি সময় বাঁচানোর জন্য যদি একবারে তৈরি করে রেখে দিতে চান সংরক্ষণ করে, তাহলে এইভাবে অরেঞ্জ ক্রাম্বসের মধ্যে কোট করে একটি এয়ারটাইট বক্সের মধ্যে ডিপ ফ্রিজে রেখে খুবই সহজে এটা সংরক্ষণ করতে পারবেন। যখন আপনারা এটা খাবেন তখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে গরম গরম তেলে ভেজে নেবেন। আমি চিকেনগুলো অরেঞ্জ ক্রাম্ব দিয়ে কোট করে নিয়েছি, আর বাকি চিকেনগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি এই চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। চিকেনগুলো ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, এবং এই চিকেনগুলো কিন্তু ডুবো ডুবো তেলে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো তেলে দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। বেশি আঁচে কিন্তু চিকেনগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরে অরেঞ্জ ক্রাম্বটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। তার জন্য অবশ্যই চুলা আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আমি এখন একটি ঢাকনার সাহায্যে এটা ঢেকে দিচ্ছি, এবং নিচের পাশটা হালকা লালচে কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি এবং এই চিকেনগুলো উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চিকেনটা খুবই আলতো হাতে উল্টে নিতে হবে, না হলে কিন্তু চিকেনের ওপরে যে অরেঞ্জ ক্রাম্বসের কোটিংটা আছে সেটা কিন্তু খুলে যাবে।
সবগুলো চিকেন আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি আবার ওটা ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। আমি একইভাবে ওপর পাশটাও লালচে কালার করে ভেজে নিব। আমি চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার করে ভেজে নিয়েছি। আর আমার এই চিকেনগুলো ভাজতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে। আমি এখন চেক করে নিচ্ছি চিকেনগুলো ভাজা হয়েছে কিনা এরকম একটি সাসলিকের কাঠির সাহায্যে। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখতেই পারলেন কত সহজে তৈরি করে নেওয়া যায় চিকেন ফ্রাই। এভাবে অরেঞ্জ ক্রাম্বস দিয়ে কোট করে চিকেন ফ্রাই করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে তার নোটিফিকেশন আপনার সাথে সাথেই পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।